A very good morning to respected principal, Dr. Vidisha Ghosh Dostidar, our respected speaker, Professor Dr. Shobita Shamanto, WEPSU, Department of Political Science, my colleagues, participants, and dear students. I am Momua Basu, the IQSE coordinator of my institution, and today we have all come together for a webinar on philosophy, where the lecture is to be delivered by Professor Shamantu, whom I have known for a very long time and who is a lovely lady. And I now request Madam Principal to please give the welcome address. Over to you, Madam. Thank you, Professor Mahua Basu. Good morning, everybody. I welcome you all on behalf of Banipur Mohila Mahavidyalaya. Today we all are here to listen about Srimad Bhagavad Gita, which has a connection with all Indians from their core of heart. Professor Shamanto, I welcome you on behalf of my college. Mad Bhagavad Gita is a part of the great epic, the Mahabharata. Gita contains a complete message of love and peace, as well as it reminds us about the duties man will have to complete as to fight for justice and truth. Yada yada hi dharmasya glanir bhavati bharata abhyutthanang adharmasya tadatmanang srijamyaham. It is written as a narrative framework of dialogues between Arjuna and Sri Krishna, in which Krishna reveals that we all are in a journey to meet the eternal soul. Now we will listen to our respected speaker. I request Professor Mahua Basu to carry forward. Thank you, Madam. I now request Professor Shati Devnath, Department of Philosophy of our college, to please take forward the session. Over to you, Shati. The session. Thank you. Thank you, Mohadi Madam. Good evening, everybody. Good morning, everybody. Namaskar. I begin this webinar by conveying my special thanks to our principal madam and IQSE coordinator, Mohua Basu Madam, and a convener of webinar subcommittee, Professor Rima Kanjilal Madam, whose active support and inspiration has made this webinar possible. I welcome everyone in this webinar, which is organized jointly by the Philosophy Department of Banipur Mohila Mahavidyalaya and IQSE. The topic of today's webinar is some relevant thoughts on Srimad Bhagavad Gita in the present context. Gita is not only scripture of a particular religion. It contains quite a few universal truths and values which transcend the limitations of time and place. These values and truths belong to all humanity, and it enriches civilizations. Some of these values and teachings of Srimad Bhagavad Gita can be quite relevant in our modern world in the present context. We are going through a very tough time. Srimad Bhagavad Gita can precisely step in to give people the mental strength and resilience. We are fortunate to have Professor Shobita Shamanto, Madam, in our midst as an expert speaker in today's webinar. Now, let me take the opportunity to introduce her. She has been teaching philosophy for the last 25 years with great reputation. She has also been associated with the philosophy department in the West Bengal State University from the very beginning. She completed her PhD from the University of Jadavpur. Some areas of her research and interest are
ancient and contemporary Indian epistemology, practical and environmental ethics, Indian and Western aesthetics, Indian linguistic philosophy, philosophical issues concerning aging and gerontology. She has a lot of publications to her credit. As we have the constraint of time, we can only mention a few of her publications. One of her most famous books is a critical survey of Manas in Indian philosophy. Apart from this, she wrote in many journals. For example, Sri Sri Mayer Vedanta Bhavna. Another of her writing is her concept of Kal has been added to the Bengali version of encyclopedia. She wrote many articles in the journals of philosophy published by the Jadavpur University and also in the journals published by the Calcutta University. I have just mentioned a few of her writings, and they constitute only a tip of the iceberg. When we encounter Professor Shobhita Samanta Madam, we are entering a vast field of knowledge. She has invited so many national and international seminars where she left her mark. We are really fortunate to have such an illustrious speaker in our midst. We are all going to profit a lot by listening to such an expert, and we are all waiting for Professor Shobhita Samanta Madam to begin her speech. If you have any queries, please write in the chat box. Please write in the chat box of the Google Meet. Professor Shobhita Samanta Madam, please, Didi, begin your speech over to Professor Shobhita Samanta Madam. থ্যাংক ইউ সাথী অসত মা সদ্গময় তমস মা জ্যোতির্গময় মৃত্যুর মা অমৃতং গময় আমাদের অসৎ থেকে সত্যে নিয়ে চলো অন্ধকার থেকে আলোতে নিয়ে চলো মৃত্যু থেকে অমৃতে নিয়ে চলো বর্তমানের এই মহামারী কবলিত সময়ে পরম করুণাময় ঈশ্বরের কাছে এই হোক আমাদের প্রার্থনা শুভ সকাল প্রথমেই আমি আমার পক্ষ থেকে আমার বাণীপুর মহিলা মহাবিদ্যালয়ের মাননীয় অধ্যক্ষা ডক্টর বিদিশা ঘোষ দস্তিদার মহাশয়কে আমার আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই আইকিউএসির কোঅর্ডিনেটর অধ্যাপিকা মহুয়া বাসু যাকে এখানে দেখে আমি যারপর্ণায় মুগ্ধ হয়েছি কারণ সে আমার অত্যন্ত প্রিয় পূর্ব পরিচিত একজন মানুষ এবং ধন্যবাদ জানাই এই আন্তর্জাতিক আলোচনা চক্রের কনভেনার অধ্যাপিকা রিমা কাঞ্জিলাল মহাশয়াকে এবং দর্শন বিভাগের সাথী দেবনাথকে যার আন্তরিক অনুরোধে আমি নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও আজকে এই বিষয়ে বলতে রাজি হয়েছি তার কারণ যদিও সাথী আমার সম্বন্ধে অনেক ভালো ভালো কথা বলল এবং আমাকে খুব একজন যোগ্য বক্তা হিসেবে তুলে ধরলো কিন্তু আমি খুবই লজ্জাবোধ করছি যে আমি একেবারেই এই বিষয়ের উপযুক্ত যোগ্য বক্তা নই সেটা আমি সবার আগেই স্বীকার করে নিচ্ছি আর তারপরে যে কথাটা আমাকে সাথী বলেই ছিল বাংলাতে বলার জন্য তো আমি বাংলাতেই বলবো সেইটা আমি বলে নিলাম এবং ভগবদ গীতা বিষয়ে কিছু বলার মতো যোগ্যতা সত্যিই আমার নেই কিন্তু যেটা রয়েছে বলতে পারি সেটা হলো এটা আমার নিজের খুব পছন্দের জায়গা ভালো লাগার ভালোবাসার জায়গা ইনফ্যাক্ট শুধু আমার নয় আমার মনে হয় এটা আমাদের সকলেরই খুব প্রাণের সম্পদ আর দ্বিতীয় কথা আমরা আমাদের দর্শনের যে সিলেবাস তার মধ্যে কিন্তু এটাকে অন্তর্ভুক্ত করেছি বিশেষত আমাদের যে পিজি সিলেবাস সেখানে দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় সাংখ্যযোগ এবং কর্মযোগ এটাকে আমরা অন্তর্ভুক্ত করেইছি তো কাজেই সব দিক থেকে গীতার গুরুত্ব শ্রীমদ্ ভগবদ্ গীতার গুরুত্ব
তার প্রাসঙ্গিকতা আমরা সকলেই এক কথায় নির্দ্বিধায় স্বীকার করব। তো কাজে এটুকু বলতে পারি যে আমার এই বিষয়ে সত্যি পাণ্ডিত্য নেই, কোন রকমের বিশেষ জ্ঞানও নেই, কিন্তু বলতে পারি যেটুকু জানি আমরা সবাই মিলে সেটা শেয়ার করব এবং সকলের আলোচনার মধ্য থেকেই এই বিষয়টাকে আমরা আমাদের বিশেষ করে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম ছাত্রছাত্রীদের কাছে এই সম্পদটাকে যদি কিছুটা হলেও আমরা ইনহেরিট করে যেতে পারি সেটাই আমাদের বড় পাওয়া। এইটুকুই বলছি এবং আমি আগে ভাগেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে সত্যি এই বিষয়ে কোনো এক্সপার্টাইজ আমার নেই। তো যেটা আমরা যাকে গীতা বলি তার পুরো নাম শ্রীমদ ভগবদ গীতা উপনিষদ, ভগবদ গীতা, কেননা ভগবান করতে গীত হয়েছে। প্রিন্সিপাল ম্যাডাম বললেন, সাথীও বললো, আমরা সবাই বেশি কনসেপ্ট জানি, ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক উচ্চারিত হয়েছে, গীত হয়েছে ভগবদ গীতা। আর উপনিষদ কেন না, এটি হলো আমাদের যে বেদের অন্তিম ভাগ, হ্যাঁ, উপনিষদ, সেই উপনিষদের যে তত্ত্ব, আত্মতত্ত্ব, সেই তত্ত্ব এই গীতাতেও বর্ণিত হয়েছে, আলোচিত হয়েছে, তুলে ধরা হয়েছে। সেই জন্য একে বলা হচ্ছে শ্রীমদ ভগবদ গীতা উপনিষদ। এবং এই প্রসঙ্গেই বলে রাখি, অনেক সময় আমরা ভাগবতের সাথে ভগবদ গীতাকে একটু গুলিয়ে ফেলি বা মনে হয় যে দুটোর মধ্যে কোথায় তফাৎ। বেসিক্যালি ভাগবতও কিন্তু শ্রীকৃষ্ণের দ্বারাই প্রচারিত আত্মতত্ত্ব, ব্রহ্মতত্ত্ব, যেখানে যখন শ্রীকৃষ্ণের উপাসনা খুব ক্রমশ প্রসারিত হচ্ছিল সেই সময়ে ভাগবত ধর্মের প্রতিষ্ঠা হয় এবং সেই ভাগবত ধর্মের প্রচারও কিন্তু শ্রীকৃষ্ণ করেছিলেন, কিন্তু সেটা উপদিষ্ট হয়েছিল কোথায়, বৃন্দাবনে। আর শ্রীমদ ভগবদ গীতায় যে তত্ত্ব, একই তত্ত্ব কিন্তু সেটা প্রচারিত হয়েছে শ্রীকৃষ্ণের দ্বারাই, সেটা কুরুক্ষেত্র রণাঙ্গনে। এটুকুই তফাৎ। তবে হ্যাঁ, দুটো গ্রন্থেই কিন্তু আমরা যেমন আত্মতত্ত্বের উপদেশ পাই, তেমনি জ্ঞান, কর্ম, ভক্তি, যোগ, এগুলো কিন্তু উভয় গ্রন্থেই উপদিষ্ট হয়েছে। এবং আলটিমেটলি এই বিভিন্ন মার্গের মধ্যে যে কোনো বিরোধ নেই সেটা কিন্তু উভয় গ্রন্থেই প্রতিপাদিত হয়েছে। যদিও দুটোর কিন্তু দুটো গ্রন্থের নাম আলাদা, একটা ভাগবত আর একটা হলো শ্রীমদ ভগবত গীতা। গীতার পটভূমি আমরা সবাই জানি, কুরুক্ষেত্র রণাঙ্গন। কুরুক্ষেত্র আমাদের সংস্কৃতিতে অত্যন্ত একটি পুণ্যভূমি, তীর্থক্ষেত্র, বর্তমানে যেটা হরিয়ানাতে অবস্থিত। তো সেই কুরুক্ষেত্র প্রাঙ্গনকে বেছে নেওয়া হয়েছে পাণ্ডব কৌরবের যুদ্ধক্ষেত্র হিসেবে। এখানে যে বিষয়গুলো, যেহেতু আমি দর্শনের অধ্যাপিকা বা দর্শন নিয়ে চর্চা করি, তাই আমার বলাটা কিছুটা দার্শনিক দৃষ্টিভঙ্গি থেকেই হবে। এবং তাই শুরুতে আরো একটা কথা বলে নেওয়া ভালো, যে যদিও গীতা ধর্মশাস্ত্র রূপেই পরিচিত, ধর্মশাস্ত্র, নীতিতত্ত্ব এগুলো, তবে নিছক ধর্মশাস্ত্র কিন্তু নয়। সেখানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দার্শনিক প্রশ্ন আলোচিত হয়েছে, মানে দুটো মূল সমস্যাকে কেন্দ্র করে কিন্তু ভগবদ গীতার টিচিং আবর্তিত হয়েছে। একটা নৈতিক প্রশ্ন, নৈতিক দ্বন্দ্ব, যে দ্বন্দ্বটায় দ্বন্দ্বের সম্মুখীন হয়েছিলেন অর্জুন। আর একটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ দার্শনিক প্রশ্ন, যে প্রশ্নটা আমাদের দর্শনের মূল প্রশ্ন, যেটা কিন্তু শ্রীমদ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণের প্রথম যে কথা, কুতস্থ কস্মলমিদং, এই কুত থেকে শুরু হয়েছে, সেটা আমি পরে যাব। তো সুতরাং গীতার এই যে পটভূমি কুরুক্ষেত্র, প্রথমত শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি হয়েছেন, এরও একটা নির্দিষ্ট কারণ রয়েছে। এবং কুরুক্ষেত্রকে এই যুদ্ধের প্রাঙ্গন হিসেবে নির্ধারণ করা হয়েছে তার পেছনেও একটা কারণ রয়েছে। আমরা সবাই জানি কুরুক্ষেত্রের যুদ্ধ এটা পূর্ব নির্ধারিত, অর্থাৎ এটি ছিল, প্রিন্সিপাল ম্যাডাম বললেন যে অধর্মের বিরুদ্ধে ধর্মের প্রতিষ্ঠা। যখনই পৃথিবীতে ধর্মের গ্লানি, ধর্মে ধর্ম গ্লানিযুক্ত হয়েছে,
যদিও ধর্ম কখনো গ্লানিযুক্ত হয় না, কারণ ধর্মে কোনোভাবে কোনো দোষ বা কোনো কিছু থাকে না, সেটা আরোপ করি আমরা। তো সেই আরোপিত গ্লানির দ্বারা যখন ধর্ম কলুষিত হয়েছে, অধর্ম যখন মাথাচাড়া দিয়ে উঠেছে, মানুষের ন্যায় নীতি বোধ এগুলো যখন নানাভাবে পর্যুদস্ত হয়ে সমাজ অবক্ষয়ের দিকে যেতে শুরু করেছে বা গেছে, সেই রকম সময়েই অবতারেরা অবতীর্ণ হন সেই ধর্মকে রক্ষা করার জন্য। কৌরবদের পাপাচারে যখন এইরকম ভাবে ধর্ম গ্লানিযুক্ত হয়েছে, সেই রকম সময়ে শ্রীকৃষ্ণ এই কি বলে ধর্মকে রক্ষা করার জন্য কুরুক্ষেত্র যুদ্ধের পরিকল্পনা করেছেন, যেখানে সমাধানের আর কোনো পন্থা পাওয়া যায়নি। আপনারা জানেন আমাদের শাস্ত্রে সাম দান ভেদ এবং দণ্ডনীতি, এই চারটে নীতি কৌটিল্যের অর্থশাস্ত্রে বলা রয়েছে। যে কোনো রাজা রাজ্য পরিচালনা করার সময় তাকে তো সবটা দেখতে হয়, সেখানে তিনি প্রথমে সাম শান্তিপূর্ণ উপায়ে চেষ্টা করেন সমস্যাগুলোর সমাধান করে নেওয়া। এটা শুধু রাজ্য শাসনের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল তা নয়, আমাদের প্রত্যেকের জীবনের ক্ষেত্রেও, আমরা সংসার জীবনেই বলি বা যে কোনো ক্ষেত্রে এই নীতিগুলো কার্যকরী হয়। শান্তির দ্বারা সমস্যা সমাধানের চেষ্টা করা, তাতে ব্যর্থ হলে দান কিছুটা ত্যাগ করে ছেড়ে দিয়ে সমাধানের চেষ্টা করা, তা যদি না হয় ভেদ নীতি, যেটা অত্যন্ত কূটনীতি, যে শত্রুদের মধ্যে শত্রুর যারা মিত্র তাদেরকে নিজের দলে টেনে একটা কূটনৈতিক চাল খেলে সমাধান করার, আর এগুলোর কোনোটার দ্বারাই না হলে তখন সব শেষে আসে দণ্ডনীতি অর্থাৎ যুদ্ধ। কোনো রাজাই কিন্তু চট করে দণ্ডনীতি আশ্রয় নিতে চান না বা দণ্ডনীতিকে প্রেফার করেন না, কিন্তু যখন দেখা যায় সমাধানের আর কোনো উপায় থাকে না, তখন এই দণ্ডনীতিকে অনুসরণ করা হয়। তো এখানে ঠিক তাই, পাণ্ডব কৌরবের যে সমস্যা সেটা সমাধানের অনেকভাবে চেষ্টা করা হয়েছে, কিন্তু যখন কোনোভাবেই তা সম্ভব হয়নি, শেষ বিকল্প হিসেবে এই যুদ্ধ। কাজেই যুদ্ধ অপরিহার্য। এখন শ্রীকৃষ্ণ যদি সরাসরি পাণ্ডব পক্ষে যোগদান করতেন, সেটা অত্যন্ত দৃষ্টিকটু, পক্ষপাত দুষ্ট হতো, কারণ শ্রীকৃষ্ণ আফটার অল তো ভগবান, তিনি সকলকেই দেখবেন, এরকমই এক্সপেকটেশন। সেই কারণে তিনি কিন্তু পাণ্ডব পক্ষে যোগদান না করে অর্জুনের রথের সারথি হলেন, কারণ আলটিমেটলি তিনি সবটা নিয়ন্ত্রণ করবেন, সেনাপতি অর্জুন সেখানে উপলক্ষ, নিমিত্ত মাত্র। আমরা দর্শনে জানি নিমিত্ত কারণ শুধু ইনিশিয়েট করে, তার আর কোনো ভূমিকা থাকে না। তো সেই কারণেই কিন্তু রথে সারথি হয়েছেন, অর্জুনের রথের সারথি। আর এই যে কুরুক্ষেত্রকে বেছে নেওয়া, এখানেও আমাদের মনে খুব প্রশ্ন জাগে যে এরকম একটা পুণ্যভূমিকে যুদ্ধের মতো একটা সহিংস হিংসাত্মক কর্মের জায়গা হিসেবে বেছে নেওয়া, এটা আপাত দৃষ্টিতে মনে হয় যেন অসঙ্গত, যুক্তিযুক্ত নয়। কারণ আমরা সবসময় ভাবি পুণ্য কাজ, সেটা আমরা মন্দিরে যাই সেটাকে পুণ্যস্থান ভাবি, বা একটা যে যেখানে কোনো একটা শুভ ভাবনার উদয় হবে সেটাকে আমরা একটা পুণ্যস্থান রূপেই ভাবি জানি। এখন কুরুক্ষেত্রকে যে নির্বাচন করা হয়েছে সেটার পেছনে তার মানে নিশ্চয়ই কোন রকমের কারণ ছিল। তার কারণ কুরুক্ষেত্র ছিল পুণ্যভূমি, এবং এই কুরুক্ষেত্রে ক্ষেত্র বিষয়ে ইন্দ্রের একটি বাণী ছিল যে এখানে যার প্রাণ বিয়োগ ঘটবে তার স্বর্গবাস, সোজা কথা তিনি শুভ লোকে যাত্রা করবেন, তার ভালো হবে, যদি আমরা স্বর্গ নরক নিয়ে বিতর্কে না যাই। তো এখন দেখুন এই যে এবং যেহেতু এটা অন্যায় অবিচারের বিরুদ্ধে ন্যায়ের যুদ্ধ, শুভ বুদ্ধির যুদ্ধ, সেই কারণে সেদিক থেকেও এখানে যারা শুভর পক্ষে যুদ্ধ করবেন তাদের জন্য এটা মঙ্গলজনক হবে, এই ভাবনা থেকেই কিন্তু কুরুক্ষেত্রকে নির্বাচন করা হয়েছে। এবং তাতে আমরা এটুকু নিশ্চিত করে বলতে পারি এই পুণ্যভূমির যে মর্যাদা সেটা কিন্তু কোনোভাবেই এতটুকু কমেনি বা ক্ষুণ্ণ হয়নি। হ্যাঁ, এই দুটো দিক থেকে কুরুক্ষেত্রের নির্বাচন এবং শ্রীকৃষ্ণের অর্জুনের রথের সারথি হওয়া অত্যন্ত মানে তাৎপর্যপূর্ণ।
তো এখন এই যে কুরুক্ষেত্র রূপ পূর্ণভূমি এখানে কি হচ্ছে না, এটা আমাদের কাছে কিন্তু একটা রূপকের মতো। বেসিক্যালি সমগ্র গীতা এটা আলাদা কোনো গ্রন্থ নয়, মহাভারতেরই অংশ, আগেই শুনেছেন সকলে বলেছেন ভীষ্ম পর্বের অংশ, এবং এখানে টোটাল 700টা শ্লোক রয়েছে, সপ্তশতী গীতা বলা হয়, এবং এই পুরো সপ্তশতী শ্লোকের মধ্য দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র মানব জাতির অশেষ কল্যাণকর যে নৈতিক এবং আধ্যাত্মিক উপদেশ সেটা তিনি দিয়েছেন। এবং আমি ব্যক্তিগতভাবে এই গ্রন্থটিকে খুব পছন্দ করি, তার কারণ অ্যাকচুয়ালি আমাদের ভারতীয় ট্র্যাডিশনে ভারতীয় দর্শনকে আধ্যাত্মিক দর্শন বলা হয়, তার কারণ এখানে আত্মা সম্বন্ধে অনুসন্ধান করা হয়, আত্মানং বিদ্ধি, নিজেকে জানো, আমি কে। কিছুদিন আগে আমি একটি কলেজে বিবেকানন্দের বেদান্ত নিয়ে বলছিলাম, বেসিক্যালি এগুলোর কোথাও তফাত নেই। বিবেকানন্দ গীতার উপরে ভীষণই নির্ভর করেছেন, এবং এন কেউ নেই যিনি গীতার কাছ থেকে মানে অনুপ্রেরণা, শ্রীমদ ভগবত গীতার থেকে অনুপ্রেরণা পাননি। তো এটি কিন্তু অত্যন্ত সহজ সরল একটি গ্রন্থ, যে গ্রন্থটি পাঠে যেমন আনন্দ হয়, প্রাণের আরাম, মনের শান্তি, এবং তার ভেতর দিয়ে কিন্তু একটি গভীর দার্শনিক শিক্ষা আমরা পেয়ে যাই। সেটা দর্শনের ছাত্র শিক্ষক যেই হোক, তারা যেমন উপকৃত, আপামর জনসাধারণ প্রত্যেকেই এই এখান থেকে শিক্ষা নিতে পারে। আমরা সেটা বুঝতেই পারি যে গীতার যে ব্যাপ্তি, যেটা আমি একটু পরেই বলবো। তো বিশ্ববাসীর কাছে এই গীতা অন্যতম শ্রেষ্ঠ একটি ধর্মগ্রন্থ রূপে স্বীকৃত, সমাদৃত হয়ে আসছে, এবং এই কারণেই আমাদের মাথার মধ্যে একটা জিনিস রেখে দিতে হবে, গীতা কিন্তু কেবল ধর্মশাস্ত্র নয়, বরং গীতাকে আমরা বলতে পারি যে আপামর জনসাধারণ, বর্ণ ধর্ম জাত পাত আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকের, সর্বদেশের সর্বকালের প্রত্যেকটা মানুষের আদর্শ জীবন গঠনের উপযোগী একটি উপদেশ, মানে উপদেশামৃত বা বাণীর সংকলন, যার গভীর দার্শনিক তাৎপর্য রয়েছে, এবং এই ত্রিতাপ জর্জরিত যে জীবকুল, যারা সেখান থেকে নিজেদের জীবনের দুঃখ কষ্ট যন্ত্রণা মুক্তির মহৌষধি পেতে পারে। তো এখন এই যে ভগবদ গীতার গুরুত্ব, তার মাহাত্ম্য, সেটি উপলব্ধি করে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, আমি একটু আগেই বললাম, যে উপনিষদ হইতে আধ্যাত্মিক তত্ত্বের কুসুম রাজি চয়ন করিয়া গীতারূপ সুদৃশ্য মাল্য গ্রথিত হইয়াছে। আমাদের দর্শনের সেরা দর্শন বেদান্তকে বলা হয়, যেখানে আমরা একেবারে দার্শনিক তত্ত্বের যে সেরা তত্ত্ব তার নির্দেশ পাই, এক অদ্বিতীয় ব্রহ্মতত্ত্ব, আত্মতত্ত্ব। সেই বেদান্তের তিনটি প্রস্থান, শ্রুতি প্রস্থান যাকে উপনিষদ বলা হয়, স্মৃতি প্রস্থান কিন্তু শ্রীমদ ভগবদ গীতা। অর্থাৎ মহাভারতে উপনিষদের সার যেমন মহাভারতে ধরা হয়েছে, তেমনি মহাভারতের যে সারার্থ মর্মার্থ সেটা রয়েছে এই ভগবদ গীতায়। সেই জন্য তিনি বলছেন এই যে গীতোপনিষদ, এখানে আমাদের উপনিষদের যে সারার্থ সেটাকে অত্যন্ত সহজ সরল সুন্দর ভাবে একটি মানে কাহিনীর মধ্য দিয়ে ব্যক্ত করেছেন স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান। সেই জন্য গীতাকে সর্বশ্রেষ্ঠময়ী বলা হচ্ছে। এবং এই যে ভগবদ গীতা, ভগবদ গীতাতে আমরা যে উপদেশ পাচ্ছি সেখানে এবং সেটা সকলের জন্য উপযোগী, এবং সেই জন্য গীতার ধ্যানে এটা বলা হয়, আমরা এটা অনেক সময় গীতা মাহাত্ম্যে দেখে থাকি, পড়ে থাকি, একে বলা হচ্ছে সর্বোপনিষদ গাব দগ্ধা, সর্বোপনিষদ গাব দগ্ধা গোপাল নন্দনহ পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহত। মানে কি বলছে, এই যে উপনিষদ গুলো হচ্ছে ধেনু, গাভী, উপনিষদ স্বরূপ যে ধেনু সমূহ, আমাদের অনেক উপনিষদ রয়েছে, তার মধ্যে 18টা নিয়ে আমরা চর্চা করি, সেই ধেনু সমূহের দগ্ধা, ধেনুগুলোর থেকে দুগ্ধ দহন করেন যিনি, তিনি হলেন
গোপাল নন্দন শ্রীকৃষ্ণ, আর তৃতীয় পাণ্ডব অর্জুন, তিনি হচ্ছেন ওই দুগ্ধ চোষণকারী বৎস, মানে বাছুর যে গাভী থেকে দুগ্ধ চোষণ করে, এবং সুধীবৃন্দ হচ্ছেন মানে পাঠক যারা আমাদের মতো যারা সাধারণ। এক সেকেন্ড, আমরা হলাম সেই দুগ্ধের পান কর্তা, আর দুগ্ধটা কোনটা? অমৃতময়ী গীতা। কি অদ্ভুত উপমা যে দুগ্ধ অত্যন্ত পুষ্টিকর খাবার, কেউ কিছু না খেলেও যদি এক গ্লাস দুধ খায় তার পুষ্টির অনেকটাই পূরণ হয়ে যায়। তো সেটাই হলো এই গীতা, হলো গীতামৃত হলো সেই মহাদুগ্ধ যা পান করছি আমরা, আর আমাদের কাছে সেটা পৌঁছে দিচ্ছে কারা? আমরাও করছি, কৃষ্ণ অর্জুনও করছেন, আর আমাদের কাছে সেটা পৌঁছে দিচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ, পরম করুণাময় শ্রীকৃষ্ণ। আচ্ছা, আরেকটা কথাও বলি, উপনিষদের মুখ্য প্রতিপাদ্য আত্মতত্ত্ব, এবং এই আত্মতত্ত্ব বা ব্রহ্মতত্ত্ব, কোথাও ব্রহ্ম বলা, বেদান্তে ব্রহ্ম বলা হয়েছে, উপনিষদে আত্মাও বলা হয়, সেই আত্মতত্ত্বের কথাও আমরা ভগবদ্গীতাতেও পাই। এবং আগেই বলে এলাম যে কেবল অদ্বৈতবাদের প্রবর্তক প্রচারক শঙ্করাচার্য, তিনি কিন্তু উপনিষদ ভগবদ্গীতাকে তার বেদান্তের শ্রুতি প্রস্থান রূপেই গ্রহণ করেছেন। এখন এই যে শ্রীমদ ভগবদ্গীতা, আমরা এই যে বললাম দর্শনের সিলেবাসে ঢুকিয়েছি, একটা যেন প্রচ্ছন্ন অহংকার যে আমরা এটা পড়ছি, আমরা গীতা জানি, হ্যাঁ আমরা অনেক কিছু জানি, এটি আমাদের পতনের মূল কারণ। কিন্তু ভগবদ্গীতার ব্যাপ্তি সেটা আমরা সকলেই অনুমান করতে পারি, কারণ বিশ্বের প্রায় সব ভাষাতেই অনুদিত হয়েছে ভগবদ্গীতা। হ্যাঁ, এবং এমন কেউ নেই যার ভগবদ্গীতা পাঠে অধিকার নেই। একটা কথা বলি, আমাদের ইভেন বেদান্ত দর্শনেও কিন্তু অধিকারী হতে হয়, আগে উপযুক্ত ভাবে তৈরি হতে হয়, একটা শাস্ত্র পাঠে যোগ্যতা অর্জন করতে হয়। তাই শঙ্করাচার্য সেখানে বলে দিয়েছেন সম দমাদি ছটা উপায় বলেছেন, সম দম উপরতি সমাধান তিতিক্ষা আর শ্রদ্ধা, এই ছটা উপায়ে আগে ব্যক্তিকে তৈরি হতে হয়, যিনি বেদান্তি হবেন তাকে তৈরি হতে হয়, মন তৈরি করতে হয়, তারপরে তার বেদান্তে প্রবেশাধিকার লাভ হয়। কিন্তু ভগবদ্গীতা যে কেউ পাঠ করতে পারে, তাতে কোনো রকমের অধিকারী হওয়ার প্রয়োজন নেই। যদি আমি ব্যক্তিগতভাবে এই জায়গাটায় আমার একটা বক্তব্য আছে, সেটা আমি বলবো, কিন্তু ভগবদ্গীতার এই যে ওপেননেস, উদারতা, যে যারই ইচ্ছে হবে সে এটি পাঠ করতে পারে, পাঠ শুধু নয়, পাঠ কথাটা খুব সুপারফিসিয়াল, হৃদয়ঙ্গম করতে পারে, নিতে পারে। সেই জন্য গীতাকে সর্বজনীন আদর্শ গ্রন্থ বলা হচ্ছে, এবং ভগবদ্গীতা যে সর্বজনীন, তার যে ব্যাপ্তি সর্বত্র প্রকাশিত বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বত্র, সেইটা কিন্তু শ্রীকৃষ্ণ নিজেই বলছেন। তার একটি শ্লোক রয়েছে চতুর্থ অধ্যায়ের এগারো নম্বর শ্লোকে, শ্রীকৃষ্ণ নিজে বলছেন, ইয়ে ইয়থা মাং প্রপদ্যন্তে অংশ তথৈব ভজাম্যহম, মম বর্তানুবর্তন্তে মনুষ্যাহ পার্থ সর্বশঃ। কি বলছেন মানে কি? এই শ্লোকটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ, শ্রীকৃষ্ণ নিজে বলে দিচ্ছেন যে একটা কথা খুব সত্যি, আমাদের এই যে কোটি কোটি মানুষ ভারতবাসী, আমরা কত কোটি, বিশ্ব তো কোটি কোটি, হ্যাঁ, তো আমরা প্রত্যেকে স্বভাবগত ভাবে কিন্তু ভিন্ন, কারণ আমাদের যে গঠন প্রক্রিয়া সত্ত্ব রজতম, এই তিন গুণের তারতম্য অনুসারে আমরা কেউ সাত্ত্বিক প্রকৃতির, কেউ রাজসিক প্রকৃতির, কেউ তামসিক প্রকৃতির। সুতরাং মানুষ আলাদা আলাদা হবে, যতই আমরা বলি সবাই সমান, এই যে কথাগুলো, এগুলো কিন্তু অন্য সিগনিফিকেন্ট, সবাই সমান কখনো হয় না। প্রত্যেকে, আমি আমার যে আমার নিজের ভাই বোন তার থেকে আলাদা, বা যে সন্তানকে আমি আমার অত্যন্ত আপন ভাবে তার থেকে আলাদা, আমার প্রত্যেকে আলাদা আলাদা, এটা কিন্তু একটা স্বীকৃত সত্য, এটাকে কখনো অস্বীকার করা যায় না। সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এটা খুব স্বাভাবিক যে প্রত্যেকেই আলাদা আলাদা ভাবে যে যার রুচি,
পছন্দ অনুসারে আমাকে ভজনা করবে, আমাকে ডাকবে, পূজা অর্চনা করবে, যার যেটা পছন্দ। কেউ হরেক রকম নৈবেদ্য সাজিয়ে পুজো করে, কেউ রাস্তাঘাটে চলতে ফিরতে আমার নাম স্মরণ করে, এই রকম বিভিন্ন মত পথ বিভিন্ন, যে কারণে আমরা বিভিন্ন ধর্ম প্রচারকের নাম শুনি, বুদ্ধ, খ্রিস্ট, মহম্মদ, চৈতন্য, এরকম অনেকের নাম শুনি, সবাই রয়েছে এবং প্রত্যেকে তাদের নিজের নিজের ধর্মাবলম্বীদের কাছে ঈশ্বর রূপে, ভগবান রূপে, আল্লাহ রূপে পরিগণিত। তো এখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এটা খুব স্বাভাবিক, তাই যে যেভাবেই আমার উপাসনা করুক না কেন, আমি কাউকে নিরাশ করি না। মানে কতখানি স্বস্তির কথা যে যে যেভাবেই তাকে ডাকি তিনি কিন্তু আসেন। কাজেই আমি পারছি না, আমার সময় নেই, আমি শুধু দিনের শেষে ঘুমোতে যাওয়ার সময় হাত জোর করে বলছি যে দেখো ঠাকুর, তিনি তাতেই সন্তুষ্ট। তাই বলছেন যে যে যেভাবে আমার শরণাপন্ন হয় আমি তাকে সেভাবেই প্রীত করিয়া থাকি, আমার শরণাপন্ন ব্যক্তি কিছুতেই নিষ্ফল কাম হয় না। এবং এই যে শ্লোকটা, এখানে কিন্তু শ্রীকৃষ্ণের একটি মহান উপদেশ তিনি ব্যক্ত করেছেন মানব জাতির উদ্দেশ্যে। হ্যাঁ, ভগবান যেন জীবকে বলছেন যে তোমরা কেউ হতাশ হয়ো না, যে যেরূপ প্রকৃতির, যার যতটুকু জ্ঞান, যার যতটুকু সামর্থ্য, সেই নিয়েই আমার শরণাপন্ন হও, আমি কৃতার্থ হব। হ্যাঁ, অর্থাৎ প্রত্যেকে যে যেভাবে শরণাপন্ন হও না কেন, সেটার মধ্যে যেন আন্তরিকতা থাকে, সেটার মধ্যে যেন কোথাও ফাঁকি না থাকে, তাতেই আমি সন্তুষ্ট এবং আমি তাতেই তার প্রতি মানে অনুকম্পা করব, প্রীত হব, বা সে আমাকে পাবে, আমি তার সঙ্গে থাকব। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে গীতা পাঠের, গীতার সত্য নেওয়ার কোন রকম কোথাও কোনো বাধা, নিষেধ, বিপত্তি কোনো কিছুই নেই। আমরা প্রত্যেকে নিজের মতো করে এই সত্যকে নিজের জীবনে নিতে পারি। হ্যাঁ, তো এখন গীতার প্রাসঙ্গিকতা, যদিও আমার আলোচনার একটা শিরোনাম দিয়েছিলাম বর্তমানের প্রেক্ষিতে, কিন্তু সত্যি কথা বলতে এর প্রাসঙ্গিকতা, এর মর্যাদা, এর মূল্যকে আমরা কোনো সময় কালের দেশের গণ্ডিতে বেঁধে ফেলতে পারি না। সর্বদেশে সর্বকালে এ যেন চির নবীন, চির নতুন, কখনো পুরাতন হয় না। হ্যাঁ, তো এখন বর্তমানের প্রেক্ষিতে হয়তো বেশি করে এই কারণেই বলেছি যে আমরা আমাদের এই বর্তমান সময়টা অত্যন্ত ক্রুশিয়াল একটা সময়, বিগত প্রায় 1.5 বছরের ওপর ধরে আমরা সকলেই একটা কঠিন পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছি। অনেকে আমরা অনেক প্রিয়জনদের হারিয়েছি, প্রিয় মানুষদের হারিয়েছি, নানান রকম বিপর্যয়, আর্থিক বিপর্যয়, মানসিক বিপর্যয়ের ভেতর দিয়ে। তো যখন আমরা একটু মানসিকভাবে দুর্বল থাকি, তখনই যেন বেশি করে এই ধরনের কোথাও একটা আশ্রয় নেওয়া আমাদের কাছে খুব দরকার পড়ে, এবং আমরা চাই যে সেখানে গিয়ে একটুখানি শান্তি পাই, বলি ঠাকুর এই বিপদ থেকে আমরা আমাদের উদ্ধার করো। যে কারণে আমি প্রথম যে মন্ত্রটা দিয়ে শুরু করলাম, ওটা বেসিক্যালি আমি আমাকে নিয়ে চলো, কিন্তু আমি ওটাকে প্লুরাল বহুবচনে আমাদের, এটা আমাদের সকলেরই এই সময়ের প্রার্থনা যে আমরা খুব খারাপ সময়ের মধ্য দিয়ে রয়েছি। এবং দেখো দেখো মানে লক্ষ্য করবেন যে আমরা খারাপ সময়ের মধ্য দিয়ে এখন রয়েছি কারণ একটা বিপর্যয়, এটাতে আমাদের কারুর কোনো হাত নেই। এখানে আমাদের শুধু ঠান্ডা মাথায় এই বিপদটা থেকে যতটা কম ক্ষতি করে বেরিয়ে আসা যায় সেটা চেষ্টা করতে হয়। কারণ আমাদের ভারতীয় দর্শন আমাদের শেখায় যে আমাদের সেই কাজই করতে হয় যেটা বলবৎ অনিষ্টের অজনক। আমরা কেউ করোনার এই যে প্রকোপ, করোনার আগ্রাসন, প্রকোপ বলবো না, প্রকোপ আমরা কমাতে পারি, করোনার আগ্রাসনকে রদ করে দিতে পারবো না। যেটা করতে পারবো, একে প্রতিহত করার চেষ্টা করতে পারি, এটার কন্ট্রোল, নিয়ন্ত্রণের চেষ্টা করব, আর এই সময়টাকে সেইভাবে ধৈর্য ধরে পার হয়ে একটা ভালো সময়ে আমাদের পৌঁছতে হবে, সেটা আমাদের সকলের লক্ষ্য। এবং সেই প্রেক্ষিত থেকে এই ভগবদ গীতার প্রাসঙ্গিকতা কি, সেই জায়গাগুলো আমরা একটু আলোচনা করার চেষ্টা করব, একটু দেখার চেষ্টা করব। এবং সেই প্রেক্ষিতেই
যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট, দুটো খুব ইম্পর্টেন্ট জিনিস, একটা হলো ভগবদ গীতার নিষ্কাম কর্মের যে উপদেশ, আর দ্বিতীয় হলো এই নিষ্কাম কর্ম প্রসঙ্গেই ধর্ম সম্পর্কে ভগবদ গীতা যা বলা হয়েছে সেটি আমাদের উপলব্ধি করা। এবং সত্যি কথা বলতে ধর্ম, এটা আমি আগের দিনও বলছিলাম যে করোনার সমস্যা তো এটা হয়েছে, আমরা হঠাৎ করে এরকম একটা, হঠাৎ নয়, আমরা আগাম আভাসও পাচ্ছিলাম এরকম একটা সমস্যার মুখোমুখি হয়েছে, কিন্তু ধর্ম বিষয়টা, এটা আমাদের বলা চলে যে এটা আমাদের সঙ্গে সঙ্গে চলা একটা এমন উপদ্রব যা নিয়ে আমরা ভীষণই বিব্রত, এবং এই শব্দটাই আমাদেরকে নানাভাবে নানান রকম সমস্যার সম্মুখীন করে এবং এত রকমের অর্থে ব্যবহার হয় যে আমরা খুব পাজল। তো সেইগুলোও কিন্তু আমি দেখছিলাম যে বিবেকানন্দেরও যে ধর্মের কনসেপ্ট এত সহজ সরল ব্যাখ্যা, এবং নট অনলি ব্যাখ্যা, মানে সেটাই প্রকৃত ব্যাখ্যা, এবং উনি তো ভগবদ গীতা থেকেই নিয়েছেন শিক্ষাগুলো, পাঠ করেছেন সেটা উনি, সেখান থেকে যদি আমরা এই ধর্মের অর্থটাকে পরিষ্কার করি, সেটা আমাদের কাছে কিন্তু ধর্ম নিয়ে যে জটিলতা, ধর্ম নিয়ে যে দ্বন্দ্ব, কোনটা ঠিক কোনটা ভুল, এগুলো কিন্তু আমাদের কাছে একটা বিরাট সমস্যা। আমরা বুঝতে পারি না কার কথাটা ঠিক, সবাই বলছে, ওই যে বললাম হিন্দু খ্রিস্টান বৌদ্ধ জৈন সবাই তার মতো করে ধর্ম মত ধর্ম পথ দেখাচ্ছেন, তাহলে কোনটা কে নেবে? এক ধর্মাবলম্বী অন্যকে বলছে আমি ঠিক কথা বলছি, এই যে একটা দ্বন্দ্ব। এখানে আমরা ভগবদ গীতা থেকে যে শিক্ষা পাচ্ছি, সেখানে দেখুন যখন অর্জুন একদম প্রথম, হ্যাঁ, 18টা অধ্যায়, এবং প্রত্যেকটা অধ্যায় শুরু হয়েছে যোগ, যোগ শব্দ দিয়ে, যে এই অধ্যায়গুলোকে অর্জুন বিষাদ যোগ, সাংখ্যযোগ, কর্মযোগ, এই যে যোগ শব্দ দিয়ে ভগবদ গীতার অধ্যায়গুলোর উল্লেখ, এরও কিন্তু একটা তাৎপর্য রয়েছে। তার কারণ হলো যোগ কথাটা আমাদের দর্শনে অনেক অর্থে ব্যবহৃত হয়। আমরা জানি যারা সাধারণভাবে, যারা একেবারে সাধারণ মানুষ, তারা যোগ বলতে যুক্ত হওয়া বোঝায়, যোগ সেটাই বুঝি, 2+2, 2+2=4 ইত্যাদি, সেটাও আমরা বুঝি। আমাদের যোগ দর্শনে যোগ কথাটা বলা হয় বিয়োগ অর্থে, যোগস চিত্তবৃত্তি নিরোধ, অর্থাৎ চিত্তের বৃত্তিগুলো নিরুদ্ধ করা। পুরুষ যে নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত একটা সাম্যাবস্থা, মানে সরি সাম্যাবস্থা নয়, একটা শুদ্ধ চৈতন্য স্বরূপ, সেই রকম একটা শান্ত সমাহিত অবস্থায় উন্নীত হওয়া, তার জন্য দরকার কি সমস্ত রকমের চিত্ত চাঞ্চল্য থেকে মুক্ত হওয়া, ওরা সেগুলোকে বৃত্তি বলেছেন, চিত্তবৃত্তি নিরোধ যোগ। তো গীতাতে যখন বলছে অর্জুন বিষাদ যোগ, সাংখ্যযোগ, কর্মযোগ, এখানে কিন্তু যোগটা হচ্ছে কি, এখানে যোগ হচ্ছে একটা উদ্দেশ্য, বুদ্ধিযুক্ত কর্মযোগ, তার মানে এটা মনের এমন একটা শক্তি যেটা কিনা আমাদেরকে উত্তরণের মুখে নিয়ে যায়, উত্তরণ মানে ঘটায়, হ্যাঁ, অর্থাৎ আমরা যে, যেটার দ্বারা আমরা শ্রেয়র অভিমুখে উত্তীর্ণ হতে পারি। শ্রেয় আর প্রেয়, মানে এত রকমের কথা, এবং প্রত্যেকটাই এত আমাদের মনের সাথে মেলে যে মনে হয় সবগুলোই আমরা একটু জানি, জীবনে অ্যাপ্লাই করি। শ্রেয় প্রেয় এটা নিয়ে আমাদের কঠোপনিষদে সুন্দর কথা বলা আছে, যে আমাদের জীবনের দুটো জিনিসই থাকে, শ্রেয় আর প্রেয়। আমরা বেশিরভাগ মানুষই প্রেয়র পিছনে দৌড়ে বেড়াই, কিন্তু প্রেয় পরিণামে দুঃখ এনে দেয়, কিন্তু শ্রেয় আমাদের আসল। তো সেই শ্রেয়ের অভিমুখে চালিত করে যা, সেই যে বুদ্ধিযুক্ত কর্মযোগ, তার কথাই মূলত গীতার মধ্য দিয়ে ব্যক্ত হয়েছে। সেই জন্য প্রত্যেকটা অধ্যায়কে বলা হচ্ছে বিষাদ যোগ, বিষাদ যোগ, সাংখ্যযোগ, কর্মযোগ। হ্যাঁ, তো কাজেই সাংখ্য কথাটা কিন্তু আমাদের সাংখ্য দর্শনের সাংখ্য নয়, ওখানে সাংখ্য জ্ঞান, আর কর্মযোগে সেখানে কর্মযোগ, বুদ্ধিযুক্ত কর্মযোগ। তো কাজেই এই যে বিষাদ যোগ, অর্জুনের বিষাদ, আলটিমেটলি এই বিষাদই কিন্তু অর্জুনকে ভগবানের কাছে পৌঁছে দিয়েছে, তার মানে কি, এটা তার কাছে উপায়। হ্যাঁ, তো এখন দেখুন এখানে মনে হতে পারে যে এই যে অর্জুনের বিষাদ, সেটা তাকে কিভাবে তার লক্ষ্যে পৌঁছলো, বা তার কাছে সেটা যোগ হলো। এখন
একটা কথা তো আমরা জানি, অর্জুন আমাদের মতো সাধারণ মানুষ নয়, কিন্তু আমরা বরাবরই বলছি, বলে যাই যে অর্জুনকে উপলক্ষ করে ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র মানব জাতির উদ্দেশ্যে একটি মহৎ শিক্ষা দিয়েছেন। হ্যাঁ, তো দেখুন, আমাদের অনেক সময় মনে হতে পারে বাবা অর্জুন অনেক উচ্চ মার্গের মানুষ, তার তাকে যে শিক্ষা দিয়েছেন সেটাকে আমরা নেব কি করে। আবার তার পাশাপাশি আরেকটা জায়গাও, যে অর্জুন যেই দেখছে সামনে তার গুরু কৃপাচার্য, দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম, কর্ণ, এই সমস্ত এত কাছের লোক যার কাছে ছোটবেলা থেকে অস্ত্র শিক্ষা করেছেন ইত্যাদি, ওদেরকে দেখে কি করছেন, শ্রীকৃষ্ণকে বলছেন যে অসম্ভব, আমি এদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবো না। তার গোটা শরীর কাঁপতে থাকলো, হাত পা অবশ হয়ে গেল, আর কি হলো, হাত থেকে গান্ডীব খসে পড়লো, সে রথের এক কোণায় বসে পড়লো, বলল আমি আর যুদ্ধ করব না। এই যে কোট আনকোট আমি আর যুদ্ধ করব না, কি ভয়ঙ্কর কথা! শ্রীকৃষ্ণ মহাবিপদে, যে আরে এ যুদ্ধ তো ঘটতেই হবে। ঠিক যেমন ফাইনাল পরীক্ষার আগে কোনো ছাত্র বা ছাত্রী যদি বলে না আমার ভীষণ ভয় করছে, আমি পরীক্ষার হলে ঢুকবো না, তখন তার পেরেন্টসদেরই বা কেমন হবে, শিক্ষক শিক্ষিকাদেরই কেমন অনুভূতি হবে। শ্রীকৃষ্ণ মহাবিপদে, আচ্ছা এবার যে করে হোক অর্জুনকে জাগাতেই হবে। এটা কিন্তু দেখুন, এই যে মমতা, এটা দুটো দিক আছে। একদিকে খুব আমরা কিন্তু অর্জুনের প্রতি খুব সিম্প্যাথেটিক, যে সত্যিই তো এরকম এত আমাদের, ধরুন যত শত্রুই হোক, খুব কাছের লোকদের কাছ থেকে দেখলে আমাদের কিন্তু তার প্রতি শত্রুতা কমে যায়, একটা আবেগের জায়গা, মমতার জায়গা চলে আসে। অর্জুনের এই যে মমতা বোধ, এটা কিন্তু ভীষণ স্বাভাবিক, এবং সেই জন্য আমরা অর্জুনকে শ্রদ্ধা করি, যে এটাই তো স্বাভাবিক। কিন্তু তার পাশাপাশি এই যে মমতা, এটা তাকে মোহ, এটাকে মোহ বলা হচ্ছে, এটা তাকে এতটাই গ্রাস করেছে, সে কিন্তু তার কর্তব্য ভুলে গেছে। সে তো একজন ক্ষত্রিয়, আমাদের ধর্মনীতিতে, আমাদের যে নৈতিকতা, সেখানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র প্রত্যেকের কতগুলো বিশেষ ধর্ম একদম নির্ধারিত করা। হ্যাঁ, অর্থাৎ ক্ষত্রিয়ের ধর্ম প্রজা পালন, প্রজাদের রক্ষা করা, দেশকে বিদেশি শত্রুর আক্রমণ থেকে রক্ষা করা, এবং সর্বোপরি তার যে ক্ষত্রিয় জনোচিত কর্তব্য, দরকার হলে শত্রুর বিরুদ্ধে অস্ত্র ধারণ করা, সেটি তো পুরোপুরি অর্জুন ভুলে গেছে। এই রকম অবস্থায় শ্রীকৃষ্ণকে কি করতে হচ্ছে, অর্জুনের ওই মোহটাকে যে করেই হোক দূর করতে হবে। এবং আমরা দেখি অর্জুন বিষাদ যোগে, অর্জুন তার পক্ষে কিন্তু অসম্ভব যুক্তি দিয়ে যাচ্ছে। অর্জুন বলছে যে ন কাংশে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানিচ, বলছে না হে কৃষ্ণ, আমি রাজ্য চাই না, বিজয় জয় চাই না, সুখ চাই না, কিচ্ছু চাই না। এতজন প্রিয়জনের জনকে বধ করে তাদের যে শোণিত রক্ত, সেই রক্ত মাখা রাজ্য, রাজ্য সুখ আমি কোনোটা চাই না। এমনকি মৃত্যুর পরে যদি আমার স্বর্গ লাভ হয় সেটাও আমি চাই না। এবার ভাবুন কতটা মোহ অর্জুনকে গ্রাস করেছে, যে অর্জুন কিছুতেই আর যুদ্ধ করতে চাইছে না। এটা একদিক থেকে আমরা অর্জুনের পক্ষে, যে এটাই তো স্বাভাবিক, এতগুলো মানুষকে মারবে সেটা কে মেনে নিতে পারে। কিন্তু আবার এইটা যদি এই মোহের বশবর্তী হয়ে অর্জুন যদি তার কর্তব্য পালন না করে, তাহলে কিন্তু সে কি হবে, ধর্মচ্যুত হবে এবং অধর্মেরই জয় হবে। তার মানে মানুষের কিন্তু ধর্মের প্রতি আর কোনো আস্থা থাকবে না। সেই কারণে আমাদের যেটা শিখতে হবে, বা ও শ্রীকৃষ্ণ যেটা শেখাতে চেয়েছেন আমাদেরকে, মানুষকে, সাধারণ মানুষকে, মানব জাতিকে, যে দেখো বাপু, কর্তব্য অপ্রিয় হলেও ত্যাগ করা উচিত নয়। তোমার যে সধর্ম, শ্রীকৃষ্ণ নিজে বলছেন সধর্মে নিধন শ্রেয় পরধর্ম ভয়াবহ, এবং আমরা জানি ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ নিজেই বলছেন চাতুর্বর্ণ মায়া সৃষ্ট গুণকর্ম বিভাগস, এই যে বর্ণ জাতপাত নিয়ে অনেক দ্বন্দ্ব বিভেদ, সে জটিলতায় আমি ঢুকছি না, কিন্তু শ্রীকৃষ্ণ বলছেন এই যে চার বর্ণ, এটা আমি সৃষ্টি করেছি, এবং কিভাবে করেছি, না আমি গুণ এবং কর্ম অনুসারে প্রত্যেকের, যে এই যে বলেছি না, বললাম না সপ্তরজতম, তিন গুণ দিয়েই তো আমরা তৈরি, এই গুণ তারতম্য অনুসারে আমাদের প্রত্যেকের কিন্তু স্বভাব বৈশিষ্ট্য আলাদা, সবাই একরকম কাজের যোগ্যতা লাভ করি না, নেই আমাদের ক্ষমতা নেই।
তাই বলছেন যে প্রত্যেকের নিজস্ব কতগুলো সধর্ম রয়েছে। আপনারা জানেন আমাদের ভারতীয় ধর্মনীতিতে এই যে কর্তব্য কর্মগুলো এগুলোকে ধর্ম বলা হয়, অর্থাৎ যার যেটা কর্তব্য কর্ম সেটা পালনের উপরে জোর দেওয়া হয়েছে। প্রত্যেক বর্ণের কতগুলো বিশেষ বিশেষ ধর্ম যেগুলোকে বলা হয় তো স্পেসিফিক ডিউটিজ, আর এর বাইরে কতগুলো সাধারণ ধর্ম জেনেরিক ডিউটিজ, যেটা এই বর্ণ নির্বিশেষে আশ্রম নির্বিশেষে সকলের জন্যই পালনীয়। তো ন্যাচারালি এই যে ধর্ম পালন এটা আমাদের কর্তব্য। তাই শ্রীকৃষ্ণ কিন্তু অর্জুনকে প্রথমে তার স্বধর্মের উপদেশ দিয়ে তাকে জাগাতে চেষ্টা করেছেন। অর্জুন এটা তুমি কি বলছো? অর্জুন পরপর যুক্তি সাজিয়ে যাচ্ছে যে আমি পারবো না। এবার আমরা পরে দেখি তৃতীয় অধ্যায়ে গিয়ে শ্রীকৃষ্ণ প্রথম যেটা বলেছেন সেই প্রথম শ্লোকটা আমি বলবো একটু, এবং সেখানে শ্রীকৃষ্ণ প্রথম কথা বলছেন যে এই যে পরপর অর্জুনের শোক চলছে, অর্জুন বলে যাচ্ছেন, সেখানে শ্রীকৃষ্ণ প্রথম যে শ্লোকটা দ্বিতীয় অধ্যায় গিয়ে বলছেন। হ্যাঁ, তার আগে আমরা তো জানি সঞ্জয় এটা ধৃতরাষ্ট্রকে রিলে করছেন, কারণ সঞ্জয় দিব্য দৃষ্টি চেয়েছিলেন, সে গল্প আমরা সবাই জানি যে ধৃতরাষ্ট্র আইরনি একে জন্মান্ধ আবার পুত্র স্নেহ অন্ধ, তার পুত্ররা পাপাচারী খুবই দুষ্ট সেটা জানা সত্ত্বেও তিনিও কিন্তু সমাধানের জন্য খুব একটা মধ্যস্থতা করেননি। কিন্তু তারপরে যখন যুদ্ধ শুরু হয়েছে তিনি তখন কিন্তু নিশ্চিত ছিলেন যে কুরুক্ষেত্রের মতো পুণ্যভূমির একটা প্রভাব পাণ্ডবদের উপর পড়বে, কারণ পাণ্ডবরা নিজেরা খুব পুণ্যবান, এবং সেই জন্য তিনি ঘোড়ার থেকে সঞ্জয়কে বলছেন তুমি বলো আমাকে, আর সঞ্জয় সব বলছেন আর সেটা ব্যাসদেব লিখে চলেছেন। এটা অনেকে প্রশ্ন করে যে কুরুক্ষেত্রের যুদ্ধ এক জায়গায় হচ্ছে, ধৃতরাষ্ট্র জন্মান্ধ, তাহলে কি করে ওই কাহিনী মহাভারতের কাহিনী লেখা হলো? হ্যাঁ, সেটা হচ্ছে এইটাই যে ব্যাসদেব প্রথমে ধৃতরাষ্ট্রকে দিব্য দৃষ্টি দিতে চেয়েছিলেন, কিন্তু ধৃতরাষ্ট্র রাজি হননি, তাই তার অনুচর সঞ্জয়কে সেই দিব্য দৃষ্টি দেওয়া হয়েছিল। সঞ্জয় যা যা ঘটছে সেটা বলছেন, রিলে করছেন, এবং সেখানে সঞ্জয় প্রথম দ্বিতীয় সাংখ্য যোগে যখন আসছি, মানে আমরা জ্ঞান যোগে, জ্ঞানের কথা বলবেন শ্রীকৃষ্ণ, সেখানে সঞ্জয় উবাচ প্রথম বলছেন তং তথা কৃপয়াবিষ্ট অশ্রুপূর্ণা কুলেক্ষণম বিষিদন্ত মিদং বাক্যম উবাচ মধুসূদন, বলছেন যে এই যে অর্জুন, যে অর্জুন এতক্ষণ ধরে নানান রকম যুক্তি দিয়ে নিজেকে জাস্টিফাই করার চেষ্টা করছেন, পূর্বোক্ত প্রকারে করুণা দ্বারা অভিভূত সজল নয়ন বিষণ্ণচিত্ত অর্জুনকে শ্রীকৃষ্ণ এই কথা বলিলেন, বলে শুরু হচ্ছে শ্রী ভগবান উবাচ। এটা কিন্তু ভগবদ গীতায় প্রথম শ্রীকৃষ্ণের মুখনিষ্ঠিত কথা, কি কুতস্তা কস্মলমিদং বিষমে সমুপস্থিতম অনার্য অজুষ্টম অসর্গম অকীর্তিকরম অর্জুন। শ্রীকৃষ্ণ অবাক হয়ে বলছেন হে অর্জুন, এই ঘোর সংকটকালে কোথা হতে, কোথা থেকে, কুত, এই শব্দটি হলো আমাদের দার্শনিক জিজ্ঞাসার মূল। আমরা কোথা থেকে এসেছি, কোথায় যাব, এই জগৎ কোথায় ছিল, এই জগৎ কোথায় যাবে, এই কুত হলো সমস্ত দার্শনিক জিজ্ঞাসার মূল প্রশ্ন। সেটাই শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, এই সংকট কালে, ঘোর সংকট কালে, এই ভয়ঙ্কর মোহ, অর্থাৎ যুদ্ধ বিরতিরূপ যে মোহ, এটা তোমাতে কোথা থেকে এলো, যেটা অজ্ঞানী অনার্য জনচিত। শ্রীকৃষ্ণ জানতেন অর্জুন জ্ঞানী, অর্জুন আর্য, অর্জুন ক্ষত্রিয়, এবং অর্জুন তার নিজের দায়িত্ব কর্তব্য সম্বন্ধে সম্পূর্ণরূপে সচেতন। তো সেই রকম অর্জুনের মধ্যে এই যে আকস্মিক মত পরিবর্তন, এইটা কি করে এলো, কোথা থেকে এলো, এইটি হলো ভগবদ গীতার অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা শ্রীকৃষ্ণ নিজেই অবাক হয়েছেন এবং তিনি উপলব্ধি করেছেন যে অর্জুন খানিক সময়ের জন্য তার নিজের কর্তব্য কর্ম ভুলে গেছেন।
এটা আমাদের সকলেরই হয়, এটাই হচ্ছে মোরাল ডিলেমা, যা নিয়ে আমাদের অনেক গ্রন্থ রয়েছে অধ্যাপক বিমল কৃষ্ণ মতিলালের নীতি যুক্তি ধর্ম কাহিনী সাহিত্যে রামায়ণ, বোধহয় নামটা আমি একজাক্ট ঠিক বলতে পারছি না, অপূর্বভাবে এই সব ডিলেমাগুলোর আলোচনা রয়েছে। এবং আমরা এই যে মোরাল ডিলেমাগুলো, এটা শুধুমাত্র যে অর্জুন তার মুখোমুখি হয়েছে তা নয়, আমরা কিন্তু প্রত্যেকেই দৈনন্দিন জীবনে এরকম অজস্র ডিলেমার মুখোমুখি হই, আমরা সেগুলোর সমাধান কি করে করব আমরা কিন্তু এখান থেকে তার উপদেশ পাই। তো সেখানে শ্রীকৃষ্ণ প্রথমে অর্জুনকে তার স্বধর্মচিত কর্তব্য কর্মের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন, তাতেও কিন্তু অর্জুনের মোহ কাটছে না, বলছে যে সবই বুঝছি, এটা আমার কর্তব্য, আমি ক্ষত্রিয় ইত্যাদি ইত্যাদি, কিন্তু আমার মন কিছুতে সায় দিচ্ছে না, এত প্রিয়জনকে আমি কি করে বধ করব। হ্যাঁ, তারপরে সেই যে অমূল্য সম্পদ কি কর্মযোগ, সেই কর্মযোগের উপদেশ দিচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের জন্য, যে তুমি এই যে তুমি কি বলছো না, আমি এদেরকে হত্যা করতে পারবো না, তার মানে কি অর্জুন নিজেকে কর্তা ভাবছেন। হ্যাঁ, অর্থাৎ অর্জুন মনে করছেন এই যে ভীষ্ম দ্রোণাদি এরা যদি যুদ্ধক্ষেত্রে মারা যায় তাহলে তার দায়ভার অর্জুনের হবে, তর্জনিত পাপ অর্জুনের হবে। আমরা জানি যে আমাদের যে কর্মনীতি ল অফ কর্ম, তার অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রিন্সিপাল হলো যে প্রত্যেকটা কর্মের একটা ফল আছে এবং কর্মকর্তা সেই কর্মের ফল ভোগ করবে, অর্থাৎ কর্মের ফল ভোগ না হলে ক্ষয় হয় না, এবং যিনি কর্মের কর্তা তিনি ফলটা ভোগ করবেন, এই জন্য প্রারব্ধের এত গুরুত্ব। তো ন্যাচারালি অর্জুন নিজেকে কর্তা ভাবছেন, এই জায়গাটায় শ্রীকৃষ্ণ ধরলেন যে তুমি নিজেকে কর্তা ভাবছো কেন, তুমি তো কর্তা নও। হ্যাঁ, এবং অদ্ভুত ভাবে যদি আমরা সমগ্র গীতা দেখি, তখন যখন বিশ্বরূপ দেখিয়েছিলেন শ্রীকৃষ্ণ, সেখানে কিন্তু ভীষ্ম দ্রোণ এরা সবাই মৃত, তার মানে অর্জুনও কিন্তু জানতেন যে ওটা ঘটবে, তিনি নিমিত্ত, তাও তিনি এই তর্কগুলো করছেন, যুক্তিগুলো দিচ্ছেন, আমি ওদের বধের কারণ হতে পারবো না। তার কারণ তিনি তখন অজ্ঞানী হয়ে গেছেন। জ্ঞানী এবং অজ্ঞানী আমাদের এই ভগবদ গীতায় খুব সুন্দর করে পার্থক্য করে দেওয়া রয়েছে। জ্ঞানী অজ্ঞানী আমাদের মধ্যেই রয়েছেন, জ্ঞানী আমাদের মতোই সকালে ওঠেন, রোজকার কাজকর্ম করেন, কিন্তু জ্ঞানী যখন কর্ম করেন তিনি জানেন যে তিনি কর্ম যেটা করছেন সেই কর্মে তার কোনো যোগ নেই, বা সেই কর্মের ফল তাকে ভোগ করতে হবে না, তিনি নিষ্কাম কর্ম করছেন। কিন্তু অজ্ঞানী প্রত্যেকটা কর্মের ফল তার সুবিধা অসুবিধা আগে পিছে ভেবে কর্ম করছেন। তো অর্জুন সেরকমই অজ্ঞানী হয়ে গেছেন, তাই শ্রীকৃষ্ণ বলছেন যে তুমি এরকম অজ্ঞানীর মতো আচরণ করছো কেন, তুমি ওদের কোনোভাবেই বধের কারণ নও। হ্যাঁ, সুতরাং তোমাকে নির্ধারণ করতে হবে কোনটা তোমার কর্তব্য আর কোনটা তোমার কর্তব্য নয়। এইবার এই বলে তিনি অপূর্ব যে তত্ত্ব কর্মযোগ, সেই কর্মযোগের উপদেশ দিতে শুরু করলেন। এবং আমরা সবাই জানি গীতোক্ত কর্মযোগ কি, বা সেই কর্মযোগের মূল কথা কি, অনেকটা অংশ জুড়ে কর্মযোগের উপদেশ, এবং সেই কর্মযোগের দ্বারা এবার তিনি শ্রীকৃষ্ণ অর্জুনকে প্ররোচিত করতে চাইছেন। এবং এই কর্মযোগ মানে শব্দটার মধ্যেই যে অর্থটা রয়েছে, এবং আমি মনে করি যে বর্তমানের প্রাসঙ্গিকতা বোধহয় এই কর্মযোগের ক্ষেত্রে সব থেকে বেশি করে, কর্মটাকে যদি যোগ অর্থে যোগে উন্নীত করে সম্পাদন করা যায় তাহলে আমাদের চারপাশের অনেক সমস্যা অনায়াসেই সমাধান হয়, অনেক বিবাদ বিসম্বাদ অনায়াসেই মেটানো যায়। তো এখন কর্মটাকে যোগ কি বলছে, ত্যাগের শিক্ষা। হ্যাঁ, আমরা প্রত্যেকেই কর্ম করি, গীতার আদর্শ কিন্তু কর্মত্যাগ নয়। হ্যাঁ, গীতার আদর্শ ফল ত্যাগ, যদিও এখানে একটু বলি অনেক সময়ই
এটা শ্রীমদ ভগবদ গীতাই বলি, আমি অনেক সময় গীতা কথাটাই ব্যবহার করছি পুরোটা না বলে, শ্রীমদ ভগবদ গীতা না বলে। তো এই শ্রীমদ ভগবদ গীতা বা আমাদের ভারতীয় যে নৈতিকতা তার বিরুদ্ধে কিন্তু ইউরোপ আমেরিকার অনেক পণ্ডিতেরা খুব সমালোচনা করেন যে ভারতবর্ষের ধর্ম বা দর্শন যেটাই বলি না কেন সেখানে খালি বৈরাগ্যের কথা বলে, ত্যাগের কথা বলে। আমি আগের দিনও বিবেকানন্দের বেদান্ত বলতে গিয়েও এই কথাগুলোই বলেছিলাম যে খালি বলে যে সংসারে মন দিও না, অর্থাৎ ত্যাগ করো ত্যাগ করো এরকম বলে। মানে তার মানে যেন এরকম একটা এই যে মানে হিন্দু জাতটা এরকম করেই বলেন অনেকে যে এদের মধ্যে একটা খুব মেলাঞ্চলি মানে বিষাদ, সবকিছুর মধ্যে বিষাদ, খালি ত্যাগ করো ত্যাগ করো, এই ধরনের একটা অভিযোগ অনেক সময় পাই। কিন্তু বলা বাহুল্য এটা কতদূর সত্য সেটা কিন্তু গীতা বললেই মানে গীতাটা পড়লেই আমরা বুঝতে পারি। গীতাতে সত্যি সত্যি বারবার বলা হয়েছে যে কর্মযোগে উন্নীত হও, কর্মটাকে যোগে রূপান্তরিত করো। রূপান্তরিত কথাটা আমি বলতে চাই না, উন্নীত করা, উত্তরণ ঘটানো, যোগ্যার্থে কুরু কর্মাণি। কিন্তু কোথাও কিন্তু আমাদের কর্ম ত্যাগের কথা বলেননি, বরং শ্রীকৃষ্ণ বারবারই বলছেন যে কর্ম ত্যাগ কোনো ভাবেই সম্ভব নয়। দেখবেন অত্যন্ত অলস ব্যক্তি, যে খুবই অলস, নড়াচড়া করার ইচ্ছে অতটা জাগে না, তাকেও কিন্তু কতগুলো কর্ম করতেই হয়। সুতরাং কর্মত্যাগ কিন্তু সম্ভব নয়, এবং গীতা কিন্তু কখনোই সেই শিক্ষা দেয় না যে কর্মত্যাগ করো, সবসময় বলে কর্ম করবে, কিন্তু কেমন ভাবে কর্ম করবে সেইটাই ইম্পর্টেন্ট সেই জায়গাটায়। মানে সোজা কথা এই যে মেথোডোলজিটা, কর্ম আমাদের সকলকেই করতে হবে, আমরা যে যে আশ্রমেই থাকি না কেন, ব্রহ্মচর্য, গার্হস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস, যে যে আশ্রমেই থাকি না কেন, সব আশ্রমে যে কি বলবো আশ্রমের জন্য নির্ধারিত কর্ম সেটা আমাদের পালন করতেই হয়, কিন্তু কিভাবে কর্ম পালন করতে হয় সেটাই ইম্পর্টেন্ট কথা। কাজেই যে অভিযোগ আমাদের ভগবদ গীতার বিরুদ্ধে বা ভারতীয় দর্শন ধর্মের বিরুদ্ধে করা হয় সেটা সর্বৈব মিথ্যা। কখনোই এখানে শুরুতেই ত্যাগের কথা বলা হয় না, ভারতীয় দর্শন ভারতীয় আদর্শে প্রথমেই কিন্তু ভোগের কথা বলা হয় এবং তারপরে ধীরে ধীরে ত্যাগের কথা বলা হয়, এবং তারই পাশাপাশি এই যে কর্মযোগ, ভগবান শ্রীকৃষ্ণ কর্মযোগের উপরে, নিষ্কাম কর্মের উপরে গুরুত্ব দিয়েছেন, কর্ম রহস্যটা আমাদের কাছে কি বলে খুলে বলেছেন। কিন্তু এর পরেই আমরা দেখব তিনি জ্ঞানে চলে গেছেন, আত্মতত্ত্বের জ্ঞান দিচ্ছেন শ্রীকৃষ্ণ অর্জুনকে। তার মানে কি, জ্ঞান বলি, কর্ম বলি, ভক্তি বলি, যে বিভিন্ন মার্গগুলো প্রচলিত ছিল, জ্ঞান মার্গ, কর্ম মার্গ, ভক্তি মার্গ, এগুলোর মধ্যে যে আলটিমেটলি কোনো বিরোধ নেই সেটাও কিন্তু খুব সুন্দরভাবে দেখানো হয়েছে, যে সব কটার কিন্তু সমন্বয় সম্ভব এবং ইনফ্যাক্ট সমন্বয় দরকার, কারণ জ্ঞান ছাড়া যথাযথ কর্ম হয় না দেখব। এখন দেখুন, তাহলে যেটা আমাদের মনে রাখতে হবে যে নিষ্কাম কর্ম সে কেমন, সেটা তার সংজ্ঞা শ্রীকৃষ্ণ তো দিয়েছেন, আমরা জানি অনেকগুলো শ্লোক আছে, আমি অত শ্লোক ধরে ধরে বলার সময় হবে না, যে যে শ্লোকটা খুব আমরা নিজেরা মনে রাখি বা চেষ্টা করি উপলব্ধি করার, কর্মণ্যে বাধিকার আস্তে মা ফলে শিব কদাচন। কর্মেই অধিকার, ফলে তোমার কোনো অধিকার নেই। এখন এই যে কর্মে অধিকার, ফলে অধিকার নেই, তো তার মানে বলতে চাইছেন যে কর্ম অবশ্যই করবে কিন্তু কর্মের ফল নিয়ে বেশি কনসার্ন হবে না। এখন সত্যি সত্যি যে এই কথাটা বললাম, এটা হয়তো একটা তত্ত্ব কথা, নীতি কথা, যে নিষ্কাম কর্ম। এবার এই যে করোনা কালে আমরা প্রত্যেকে, আমাদের যারা ডাক্তার, তারপরে স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য বিভাগের সাথে যারা যুক্ত, আমাদের সরকার, নানান স্বেচ্ছাসেবী সংগঠন, প্রত্যেকেই যে যার দায়িত্ব পালন করছেন, করে মানুষকে বিপদ থেকে মুক্ত করার, রোগমুক্ত করার সব রকমের চেষ্টা করছেন, কিন্তু তার মাঝেও আমরা
অসংখ্য অসংখ্য অকর্ম কুকর্মের সন্ধান পাচ্ছে, অকারণ অক্সিজেনের কি বলে অপ্রতুলতা, হেনস্থা রোগীর বাড়ির লোকে ইত্যাদি প্রভৃতি, সেগুলো সকলেরই আমাদের জানা। এখন দেখুন সত্যি কথা, এর মধ্যে অনেকেই গীতা পড়েছেন, অনেকেই গীতার নিষ্কাম কর্মযোগের কথা জানেন, কিন্তু ইম্পর্টেন্ট বিষয়টা হলো তার প্রয়োগ। আমরা এটা আমি সত্যি যেখানে এথিক্স নিয়ে বলি, এই কথাটা খুব বলি যে এই যে 1 ঘন্টার একটা বক্তৃতা দেওয়া, এগুলো অনেক সহজ। ইভেন গীতার উপরে আমার থেকে অনেক অনেক ভালো বক্তা রয়েছেন এবং জ্ঞানীগুণী বক্তা, তাদের অনেক ইউটিউব সিডি ইত্যাদি সব এখন খুব সহজেই পাওয়া যায়, আমরা সকলেই ওগুলো খুব শিখে নিতে পারি। কিন্তু শেখার জায়গাটা তখনই পরিপূর্ণতা পাবে যদি তার বাস্তবায়নটা হয়। এখন দেখুন, ফলের আশা না করে কর্ম করা, এই আমার এখনই একবার নজর পড়লো, কেউ যেন লিখছে যে নিষ্কাম কর্ম করা সম্ভব কিনা। সত্যিই এটাই একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং এটা আমাদের প্রত্যেকেরই বোধহয় প্রশ্ন যে নিষ্কাম করার কর্ম সম্ভব কিনা। তো আমার মনে হয় ব্যক্তিগতভাবে বা যতটুকু গীতা পড়েছি তা নিয়ে, আচ্ছা আমার কি সময় হয়ে যাচ্ছে? সাথী কি কিছু বলছো? হ্যালো, হ্যাঁ দিদি, সময়টা কিন্তু অনেকটাই হয়ে এসেছে আর কি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দিতে হবে, ঠিক আছে, আমি এখনই শেষ করে দিচ্ছি, কোনো ব্যাপার নয়, শেষ করে আনুন। হ্যাঁ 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 হ্যাঁ, তো যেটা বক্তব্য যে একদিনে নিষ্কাম কর্মের বাস্তবায়ন হয় না, বা একদিনের চেষ্টায় নিষ্কাম কর্মযোগী হয়ে যাওয়া যায় না, সবটাই করতে হবে কি ধীরে ধীরে, এবং এর জন্য অভ্যাস বৈরাগ্য এগুলো আনতে হবে। এবং তার মানেই নয় যে সংসার ত্যাগ করে সন্ন্যাসী হয়ে কোথাও বসে ধ্যান জপ করে বৈরাগ্য আনতে হবে, এটা আমরা সংসারে থেকেই করতে পারি, তাই না? মানে আমরা প্রত্যেকে জীবনটাকে এইভাবে যদি একটুখানি অর্গানাইজড করে নিতে পারি, সিস্টেমেটিক করে নিতে পারি, যে আমি আমার রোজকার কাজকর্মগুলোই করব, কিন্তু সেই কাজকর্মের মধ্য দিয়ে আমার যেন লক্ষ্যটা স্থির থাকে যে আমি যেখানে যে কাজটা করছি তার মূলে কি রয়েছে। অর্থাৎ নিছক আমি আমার নাম, আমার যশ, আমার খ্যাতি এইটুকুর জন্য কর্ম করব না। আমি ধরো প্রথম দিনেই আমি গোটা জগতের জন্য ভাবতে বসতে পারবো এমনটা কিন্তু নয়। আমি প্রথমে আমার ব্যক্তিগত স্বার্থটা একটু ছাড়ি, যে আমি আমার সংসারে, আমি যদি যৌথ পরিবারে থাকি, আমার স্বার্থের জায়গাটা একটু আমার পরিবারের অন্যদের জন্য ছাড়লাম, তারপরে সেটা আরেকটু প্রশস্ত করে আমার কর্মস্থলে আমার সুবিধাটা আমি আমার সহকর্মীর জন্য একটু ছাড়লাম, এইভাবে আস্তে আস্তে ত্যাগের সাধনা, মানে ত্যাগের চেষ্টা করতে হয়। অর্থাৎ নিষ্কাম কর্মযোগ একদিনে বাস্তবায়ন হয় না, একদিনে সব স্বার্থ বাদ দিয়ে আমি শুধুমাত্র পরোপকারের জন্য কাজ করব তা কিন্তু নয়, এর জন্য দীর্ঘ প্রস্তুতি লাগে। কিন্তু আমাদের মধ্যে অনেকে আছেন যারা এরকম মন নিয়েই জন্মান, এরকম ত্যাগ নিয়েই জন্মান, সেক্ষেত্রে তাদের পক্ষে সেটা অনেক সহজ হয়ে যায়। কিন্তু যারা আমরা আমাদের ক্ষুদ্র স্বার্থবুদ্ধিতে আটকে আছি, তাদেরকে কিন্তু চেষ্টা করতে হবে, তবে অসম্ভব নয়। এবং এর জন্যই গীতা কিন্তু বলেছে সবার আগে মন নিয়ন্ত্রণের দরকার, আমাদের মন, সেই সব মনেতেই সব, মন এব মনুষ্যানাং কারণ বন্ধ মোক্ষয়, মনই মানুষের, শাস্ত্র বলেছে, বন্ধন এবং মুক্তির কারণ। মনেই বন্ধন, মনেই মুক্তি, মনটাকে ওই রকম একটা জায়গায় তুলে নিতে হবে, যত অভ্যুদয় নিঃশ্রেয় সিদ্ধি সধর্ম কণাদৃষ্টি বলেছেন। অর্থাৎ আস্তে আস্তে মনে উত্তরণ ঘটাতে হবে, তারপরে নিশ্চয়ই একদিন আমরা সেখানে পৌঁছতে পারবো। আর আরেকটা কথা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, যে কর্মযোগের উপদেশ দিয়ে দিলাম আমার দায়িত্ব শেষ তা নয়, আমাদের প্রত্যেককে শুরুটা নিজের থেকে করতে হবে। আমি, হ্যাঁ, আমার থেকে শুরুটা হবে, তারপরে আমি তোমাদের বলতে পারবো যে একটু পরের জন্য ভাবো। এই করোনা পরিস্থিতিতে সবাই যদি একটু একটু করে অন্যের জন্য ভাবি, তাহলে হয়তো অনেক সমস্যার কিছুটা সমাধান হবে। ব্যাস এটুকু বলে গীতার কথা তুলে ধরা, সে বোধহয় কি বলবো অনন্ত সময়ের ব্যাপার, সে আমার সাধ্যের মধ্যেও নয়,
সংক্ষিপ্ত পরিসরে যেটুকু বলা সেটুকু বললাম আপনাদের কাছে। অনেক ধন্যবাদ ধৈর্য ধরে আমার কথা শোনার জন্য, এবং আমি বোধহয় একটু বেশি সময়ও নিয়ে ফেলেছি, সেজন্য ক্ষমা প্রার্থী। ঠিক আছে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অশেষ ধন্যবাদ। না ম্যাডাম, এইভাবে বলবেন না, খুব সুন্দর, খুব সুন্দর আপনার বক্তব্য। এই ছোট্ট সময়ের মধ্যে যেটুকু চেয়েছিলাম তা যেন অনেক অনেক উপচে গেছে আমাদের হৃদয় প্রাণ মন, যেন মনে হয় এমন কথা যেন শেষ না হয়, আমরা শুধু শুনেই যাই। যাই হোক, আপনাকে আমরা আবার ডাকবো, আরো আমরা এই বিষয়ে আপনার কাছ থেকে জানবো, সমৃদ্ধ হব। যাই হোক, নাও Honorable Professor Rima Kanjiral will conduct the interactive session. Next, Rima di amaderke proshno uttor porbo porichalona korben. Over to Rima Kanjiral madam. Didi, thank you Professor Shadi Devnath, thank you madam, thank you Shobhita madam for your excellent and very very informative speech. Madam, thank you so much. Madam, I don't think so there are very many questions, but there are I think two questions in the chat box. The first question is, ma'am, prothom question hocche Jhorna Khatun amader ei ekjon chhatri uni bolechen jara nastik gitate tader jonno ki kono shiksha ache ba gita ki tader kono upokare aste pare. Obosshoi অবশ্যই, সেই কথাটাই তো বললাম, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপলক্ষ করে সবার জন্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো ধর্মের যে কোনো বর্ণের যে কেউ সোজা কথায় আগ্রহী, উনার ভগবদ্গীতার অধিকারী হওয়ার একটাই ক্রাইটেরিয়া, সেটা হচ্ছে আগ্রহ, আগ্রহ সহকারে। হ্যাঁ, এবং সেই জন্যই আমি ওই বলেছিলাম না যে আমি পরে বলবো, অধিকারী বলতে আমারও ব্যক্তিগতভাবে এটুকু মনে হয় আগ্রহ থাকাটা দরকার। সাপোজ আমার যদি কোনো আগ্রহ না থাকে তাহলে আমি গীতা পড়লে গীতা আমার কাছে খুব দুর্বোধ্য ঠেকবে। আগ্রহটাই একমাত্র ক্রাইটেরিয়া যে কোনো নাস্তিক, কথাটার তো অনেক অর্থ হয়, তো সে যে অর্থেই নাস্তিক হোক না কেন, ধরুন সে ঈশ্বরে মানে না সেই জন্য নাস্তিক, বা বেদ মানে না সেই জন্য নাস্তিক, যে অর্থেই নাস্তিক হোক ভগবদ গীতা পাঠে ভগবদ গীতায় অধিকারী হওয়ায় তার কোনো বাধা নেই। ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, থ্যাংক ইউ ভেরি মাচ। আর সাথী দেবনাথই বোধহয় একটি প্রশ্ন রেখেছেন, আপনি তো প্রথম প্রশ্নটা সাথী বলেই দিলেন, নিষ্কর্ম নিষ্কাম কর্ম কি বাস্তবে সম্ভব, ওটা তো আপনি বলেই দিলেন ম্যাডাম। আর নেক্সট আরেকটা প্রশ্ন যেটা সাথী রেখেছে সেটা হচ্ছে, কোভিড প্যান্ডেমিকের সময় গীতা কি আমাদের উত্তরণের পথ বাস্তবিক ভাবে দেখতে পারে নাকি এই সব আলোচনা সবই আর্মচেয়ার ফিলোসফি? সাথী দেবনাথ, হ্যাঁ হ্যালো, হ্যাঁ কি বলছো? আমি যেটা আমি একটু বলতে পারি এখানে? হ্যাঁ বলো বলো। হ্যাঁ, যেটা বলছিলাম যে যদি আমরা নিষ্কাম কর্মের প্র্যাকটিস করতে থাকি বা কর্তব্য কর্ম আমরা প্র্যাকটিস করতে শুরু করি কেউ, তাহলে যখন কোনো ব্যবসা, তো আমরা ব্যবসা বাণিজ্য করে করি, জীবন অতিবাহিত করি, তো ব্যবসা ক্ষেত্রে যদি আমি এমন করি যে আমি কম লাভে ব্যবসা করবো, কারণ এটা আমার কর্তব্য কর্মের মধ্যে বোধহয় ভালো, তখন কি হয়, আমি যদি তাই করি তাহলে কিন্তু আবার অন্যদিকে কিন্তু মানে শিরে মানে দুপাশেই যেন করাত, অন্যদিকে কিন্তু অন্য ব্যবসায়ীরা আবার তারা মার খেয়ে যাচ্ছে। আমি হয়তো আদর্শ নিলাম, আমি হয়তো কম লাভে আমি প্রফিট করলাম না, কিন্তু তাহলে কিন্তু অন্যদিকে আবার কিছু শ্রেণীর মানে ব্যবসায়ী তারা কিন্তু আমার জন্য মার খেয়ে, মানে আমি নিষ্কাম কর্ম করলেও কিন্তু কোথায় যেন একটা ক্ষতি হয়ে যাচ্ছে অন্য একটা শ্রেণীর। আমি হয়তো নিষ্কাম কর্ম করছি, কর্তব্য কর্ম করছি, কিন্তু অন্য একটা শ্রেণী যেন সেই ভালো কাজেরও আবার একটা যেন ক্ষতিগ্রস্ততা তারা পাচ্ছে, এইটা আমার কাছে একটা। দেখো সাথী, এটা তুমি তো নিজে দর্শনের অধ্যাপিকা, এটা দেখো ওই যে অন্য তুমি লাভ কম করে ব্যবসা করবে কি না নিঃস্বার্থ বা ওই নিষ্কাম কর্মের জন্য ইত্যাদি ইত্যাদি, এখন ওই যে বললাম তুমি আমি আমরা কেউ তো সবটা আমাদের চারপাশটাকে একসঙ্গে নিষ্কাম কর্মযোগী সবাইকে করে ফেলতে পারবো না বা চারপাশটা বদলে ফেলতে পারবো না, কিন্তু এই এটা আমাদের একটা অজুহাতের জায়গা যে আমি ভালো করতে চাইলেও লোকে আমাকে ভালো করতে দেয় না, এটা আমরা খুব পছন্দ করি, মানে এটা কিন্তু মানে বিবেকানন্দ খুব বলেন যে মানুষ
নিজেদেরকে খুব সুবিধাজনক জায়গায় রাখতে ভালোবাসে। আমি বলি যে আমি তো বাবু ফুল মাইনে পাচ্ছি, আমি মাইনেটা অর্ধেকটা নিতে রাজি, কিন্তু বাকিরা তো রাজি হবে না। কিন্তু সত্যি কি আমি ব্যক্তি আমি নিজেও সেটা চাই, সেটা সব থেকে বড় প্রশ্ন। আমি তো ব্যক্তিগত ভাবে বলছি যে আমি চাই না, আমার মাইনে কমিয়ে দিলে আমার খারাপই লাগবে। তো এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। তুমি তোমার ব্যবসাটা কম কম লাভে করে দেখো না, সেটা তো তোমার কাজ, তুমি সেটুকুই দেখো। অন্য ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হচ্ছে কি না সেটা তোমার না। তুমি যদি সত্যিই মনে করো যে তুমি পরোপকার করতে চাও, তুমি যেভাবে পারো তুমি সেই পরোপকারের নীতিটা নাও, তাতে করে তোমার পারিপার্শ্বিক তোমার সাথে না, তোমাকে সেই স্ট্রেন্থটা নিতে হবে, সেই চাপটা নিতে হবে। ভালো কাজ যে করে তাকে অনেক বিরূপ পরিস্থিতি, তাকে অনেক প্রতিকূলতার মুখ দিয়ে যেতে হয়। আমাদের যারা করে গেছেন তারা কি খুব মানে কুসুমাস্তীর্ণ পথ দিয়ে গেছেন, কণ্টকাকীর্ণ পথ প্রত্যেককে? আমার কথা এটাই। হ্যাঁ, আমি যদি চাই করব, আমি চাই না আমার মাইনেটা কমুক, তাই আমি বলি অন্যেরা তো মানবে না, আমি অন্যকে দিচ্ছি। কিন্তু আমি কই আমার অথরিটির কাছে অ্যাপ্লাই করি আমার অর্ধেকটা টাকা আপনি এই ফান্ডে পাঠিয়ে দিন, তা কিন্তু আমি করছি না। সেটাই হচ্ছে আসল, এটা আমার কথাই বললাম। আমিও কিন্তু নিষ্কাম কর্মযোগী নই, বুঝেছ? আমার মনে হয় এটাই। ঠিক আছে, থ্যাংক ইউ ম্যাডাম, থ্যাংক ইউ ভেরি মাচ। উই উইল টেক ওয়ান মোর কোয়েশ্চেন বিকজ উই হ্যাভ অলরেডি ওভারশুট টাইম। সো ম্যাডাম, ওয়ান মোর কোয়েশ্চেন ফ্রম চন্দ্রাই মুখার্জি, শি ইজ ফ্রম ডিপার্টমেন্ট অফ বেঙ্গলি ফ্রম আর কলেজ। চন্দ্রানিস কোয়েশ্চেন ইজ, ভগবান শ্রীকৃষ্ণ যখন ধর্ম বর্ণ বিচারহীন তখন ইসকন মন্দির জয় শ্রীকৃষ্ণ না বললে প্রসাদ বিতরণ করে না, এই বিষয়ে আপনার মতামত কি ম্যাডাম? হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন, আমি পছন্দও করছি। আচ্ছা, আমি ব্যক্তিগত ভাবে ভীষণ মানে খোলা মনের, আমার কাছে কিন্তু ধর্ম নিয়ে কোনো গোড়ামি নেই, তাই আমার কাছে ধর্ম নিয়ে কোনো বিবাদ বিসম্বাদও আমি খুব একটা ফিল করি না, যে ধর্ম শব্দটা খুব ভেগ ইত্যাদি ইত্যাদি। এই যে আমি যেটুকু বলতে সুযোগ পেলাম বললাম না, শ্রীকৃষ্ণ তো বারবারই বলছেন যে যে যেভাবে পারে আমাকে ভজনা করুক। এবার ধরুন ইসকন মন্দিরে তারা শ্রীকৃষ্ণকে ভজনা করছে, তাই তারা জয় শ্রীকৃষ্ণ বলে প্রসাদটা বিতরণ করছে, সেটা কিন্তু পুরোপুরি তাদের। এবার আপনি ধরুন একজন পর্যটক হিসেবে ইসকন মন্দিরে গেলেন, আপনি প্রসাদ নেওয়ার সময় যদি মনে করেন জয় কৃষ্ণ শ্রীকৃষ্ণ না বলুন, আপনার যদি অন্য কিছু মনে হয় বলুন বা কিছুই না বলুন, তাতে শ্রীকৃষ্ণ রাগ করবে না। ওটা টিপিক্যালি ইসকন মন্দিরের রুল, তাই না? ধরো আমি একজন পিতামাতা বা পিতামাতা কেন, আমরা অনেক সময় যখন ক্লাস নিই দেখবেন অনেক সময় কোনো একটা ছাত্র বা ছাত্রীর নামই কিন্তু বারবার বলা হয়ে যায়, হয়তো সে বেশি ইন্টারাক্ট করে বা সে বেশি ভোকাল ইত্যাদি, কিন্তু তার মানেই নয় আমরা বাকিদের ভালোবাসি না, বাকিদের আমাদের ছাত্রছাত্রী হিসাবে স্নেহ করি না। তো এরকম একটা ব্যাপার, ইসকন মন্দির শ্রীকৃষ্ণ নামেই ভালোবাসে, আবার যে রাম ভক্ত সে রাম মনে, কিন্তু ইসকন যদি বলে যে সবাই তোমরা এই শ্রীকৃষ্ণ বলেই প্রসাদটা খাও, সেটা দোষের হবে, সেটা অপরাধের হবে, সেই জায়গাটাই আপত্তি করব। শ্রীকৃষ্ণ ওই জায়গাতে আপত্তি করবে না যে সে শ্রীকৃষ্ণ নাম বলে প্রসাদ দিচ্ছে। কিন্তু আমি যদি মনে করি আমি শ্রীকৃষ্ণ নাম নিয়ে খাবো না, প্রসাদটা এমনিই খাবো, তাহলে তাতে শ্রীকৃষ্ণ রাগ করবে না, বা যদি ওখান থেকে আমার কিছু পুণ্য পাওয়ার মতো থাকে সেটা আমি পাবো। মানে এটা আমার ব্যাখ্যা, আমার মনে হয়। হ্যাঁ, ধন্যবাদ ম্যাডাম, থ্যাংক ইউ সো মাচ। সরি উই ক্যানট টেক এনি মোর কোয়েশ্চেন্স বিকজ দ্য টাইম ইজ অলরেডি ইউ নো ওভার। সো আই উইল রিকোয়েস্ট ডক্টর অনিন্দিতা খান, ফ্যাকাল্টি ডিপার্টমেন্ট অফ বটানি ফ্রম আওয়ার কলেজ, টু প্লিজ ডেলিভার দ্য ভ্যালিডেটরি অ্যাড্রেস। ডক্টর অনিন্দিতা খান, প্লিজ। Thank you, madam. Now I shall take some time to give the valedictory address. It is my honor itself to thank our resource person of today's webinar, Professor Shobita Shamante, who has enlightened us today through her valuable and wonderful speech. I would like to extend my heartfelt gratitude to our respected Madam Principal, Dr. Vidisha Ghosh Dostidar, for her never-ending support and guidance for conducting such webinars. I wish to thank our IQLC coordinator, Professor Mohua Basu, for helping and guiding us to organize this webinar. I would also like to thank the convener of webinar subcommittee, Professor Reema Kanjilal, for her continuous support. I wish to extend my gratitude to the technical team of our college who helped us to successfully organize this webinar. I thank all the participants for their cooperation and patience.
Finally, I would like to thank the teaching and non-teaching staff of our college for their constant support. Congratulations and thank you all very much. Now I request Ms. Debrina Chatterjee, faculty from Department of Zoology, to finally informally end this webinar. Over to you, Debrina. Thank you, Anandita Ji. Now I would like to thank our honorable speaker, Professor Shobita Samanta Madam, for her wonderful lecture. And I would like to thank all the participants and also request the participants to fill up the feedback form so that you get the e-certificates. Now I announce the informal ending of this webinar. Thank you. Thank you all. Thank you, madam. Thank you, Shobaike.